স্যামসাং এর ফ্লিপ স্মার্টফোনগুলো তাদের জন্যই আনা হয় যারা কম্প্যাক্ট এবং পোর্টেবল ডিভাইস পছন্দ করেন। সাইজে ছোট হলেও ডিভাইসগুলোতে বরাবরই থাকে নতুনত্ব, ইনোভেশন এবং দারুণ সব ফিচার্স এর কম্বিনেশন। ফ্ল্যাট শেপ এবং বক্সি ডিজাইনের স্মার্টফোনটির ইনার ডিসপ্লেতে আছে 120 হার্জ 6.7 ইঞ্চ LTPO AMOLED 2X প্যানেল এবং কভার ডিসপ্লেতে থাকছে 60 হার্জের 3.4 ইঞ্চ সুপার AMOLED প্যানেল। এতে আরও আছে Qualcomm Snapdragon 8 Gen 3 চিপসেট। এই পাওয়ারফুল প্রসেসরটি দিয়ে গেমিং মাল্টিটাস্কিং করা যাবে স্মুথলি। ডুয়েল ক্যামেরা সেটআপে আছে 50 মেগাপিক্সেল মেইন ক্যামেরা এবং 12 মেগাপিক্সেল আল্ট্রাওয়াইড ক্যামেরা এবং সেলফিতে আছে 10 মেগাপিক্সেলের ক্যামেরা। 4000 mAh ব্যাটারিতে পাওয়া যাবে ডে লং ব্যাকআপ এবং চার্জ করার জন্য আছে 25 ওয়াট ওয়্যার্ড ফাস্ট চার্জিং সাপোর্ট। স্যামসাং গ্যালাক্সি Z ফ্লিপ নিয়ে আপনার মতামত লিখে জানান কমেন্ট বক্সে।